হ্যালো বাচ্চারা, প্লেনেস্ট কিডস লার্নিংয়ে তোমাদের স্বাগত। আজ আমরা তোমাদের অনেক সুন্দর সুন্দর পাখির সঙ্গে পরিচয় করিয়ে দেব। প্রতিটি পাখির ইংরেজি ও বাংলা নাম, তাদের রং, রূপ আর মজার কিছু তথ্য আমরা তোমাদের সাথে পরিচিত করাবো। কি তাহলে চলো কল্পনার ডানা মেলো আর এই সুন্দর পাখিদের সঙ্গে আমরা গিয়ে দেখা করি। কি শুরু করা যাক তাহলে। বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে পিজিয়ন, বাংলায় বলে পায়রা। পায়রা খুব দ্রুত উড়তে পারে। আগেকার দিনে মানুষেরা চিঠিপত্র পাঠাতো এই পায়রার সাহায্যে। নেক্সট বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে ক্রো আর বাংলায় বলে কাক। কাক কা কাক শব্দ করে ডাকে। কাক কালো রঙের হয়, কিন্তু এরা খুব বুদ্ধিমান পাখি হয়। নেক্সট বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে প্যারট, বাংলায় বলে টিয়া পাখি। টিয়া পাখির শরীর সবুজ রঙের হয় এবং ঠোঁটটি হয় টুকটুকে লাল রঙের। এরা কিন্তু মানুষের গলা খুব ভালোভাবে নকল করতে পারে। নেক্সট বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে পিকক আর বাংলায় বলে ময়ূর। ময়ূর বৃষ্টি হলে তার রঙিন পাখনা মেলে নাচে। এটি হলো ভারতের জাতীয় পাখি। নেক্সট বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে আউল, বাংলায় বলে পেঁচা। পেঁচা হচ্ছে নিশাচর প্রাণী, অর্থাৎ এরা রাতে স্পষ্ট সব কিছু দেখতে পায় এবং রাত্রেবেলাতেই এরা সক্রিয় থাকে, শিকার ধরে। নেক্সট বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে ঈগল আর বাংলায় বলে ঈগল বা চিল। এরা খুব উঁচুতে উঠতে পারে। উঁচুতে উঠতে পারলেও এদের চোখ কিন্তু থাকে মাটিতে শিকারের ওপর। বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে কিংফিশার আর বাংলায় এটি মাছরাঙা পাখি নামে পরিচিত। এর নীল কমলা ঝলমলে পালক থাকে এবং এটি জলের ধারে থেকে মাছ ধরে। নেক্সট ইংরেজিতে এই পাখিটিকে বলে স্প্যারো আর বাংলায় বলে চড়ুই পাখি। ছোট্ট মিষ্টি এই পাখি বাড়ির আশেপাশে চিচি করে ডাকতে থাকে। নেক্সট বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে কাক্কু আর বাংলায় বলে কোকিল। কুহু কুহু করে এরা মিষ্টি ডাক ছাড়ে। একে বসন্তের দূত বলা হয়। নেক্সট বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে ভালচার আর বাংলায় বলে শকুন। শকুন মৃত প্রাণীদের খেয়ে প্রকৃতিকে পরিষ্কার রাখে। নেক্সট বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে পেঙ্গুইন, বাংলাতেও একে পেঙ্গুইন বলে। এরা উড়তে পারে না, কিন্তু বরফের ওপরে হাঁটতে ও সাঁতরে বেড়াতে পারে। আন্টার্কটিকা মহাদেশে এই পাখিদেরকে দেখা যায়। বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে অস্ট্রিচ পাখি আর বাংলায় বলে উট পাখি। এরা উড়তে পারে না, কিন্তু খুব দ্রুত দৌড়াতে পারে। এরা হলো বিশ্বের সবচেয়ে বড় পাখি। নেক্সট বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে উডপিকার আর বাংলায় বলে কাঠঠোকরা। এরা তার শক্ত ঠোঁট দিয়ে গাছে ঠক ঠক শব্দ করে পোকামাকড় খোঁজে এবং শিকার ধরে। নেক্সট বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে হামিং বার্ড, বাংলাতেও একে হামিং বার্ড বলে। এরা বিশ্বের সব থেকে ক্ষুদ্রতম পাখি। এরা বাতাসে ভেসে থেকে ফুলের রস খায়। নেক্সট বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে নাইটেঙ্গেল, বাংলায় বলে বুলবুলি। এরা সুমধুর গান করে সবার মন ভরিয়ে দেয়। নেক্সট বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে ফ্যালকন, বাংলায় বলে বাজ পাখি। এরা খুব দ্রুত উড়তে পারে এবং আকাশ থেকে শিকার ধরে। নেক্সট বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে ময়না, বাংলাতেও একে ময়না বলে। ময়না খুব কথা বলতে ভালোবাসে। এরা মৈশিষ্ট্যি সুরে গানও গায়। নেক্সট বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে হিরণ আর বাংলায় বলে বক। এরা জলের ধারে দাঁড়িয়ে মাছ ধরতে থাকে। নেক্সট বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে উইভার বার্ড আর বাংলায় বলে বাবুই পাখি বা বুনন পাখি। এরা ঘাস ও ডালপালা দিয়ে সুন্দর গোল বাসা বানায়। নেক্সট বাচ্চারা, এই পাখিটিকে ইংরেজিতে বলে ব্লু জে আর বাংলায় বলে নীলকণ্ঠ পাখি।
এর নীল পালক খুব ঝলমলে এবং এটি তার জোরালো ডাকের জন্য বিখ্যাত। তো বাচ্চারা, তোমরা কিন্তু অনেক নতুন নতুন পাখির নাম জানলে। এবার থেকে আকাশের দিকে তাকালে তোমরা কিন্তু এই পাখি বন্ধুদের মনে রেখো, তাদের বাড়ি মানে গাছপালা ও বনকে বাঁচিয়ে রাখার চেষ্টাও করো। যদি তোমাদের এই ভিডিওটি খুব ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো বাচ্চারা, আবার দেখা হবে নতুন কোনো মজার তথ্য নিয়ে। ততক্ষণ অবধি বাই বাচ্চারা।